শেষ করব শিল্পের কারিগর বাবুই পাখির গল্প দিয়ে। পাখি নয়, যেন ধ্রুপদী এক শিল্পী বাবুই। তার এক একটি বাসা যেন এক একটি শিল্পকর্ম। পরম ধৈর্যে নিপুণ বুননে এক একটা বাসা বনে বাবুই পাখিরা। নারী বাবুইয়ের কাছে নিজের যোগ্যতার পরীক্ষা দেয় পুরুষ বাবুই, কারণ বাসা পছন্দ না হলে নারী পাখিটি তাকে ছেড়ে যাবে। এভাবেই তাল নারকেলের পাতায় দোল খেতে খেতে চলে বাবুইয়ের সংসার। এশিয়ান বন্যপ্রাণী চিত্রগ্রাহকদের ক্যামেরায় বাবুই পাখি গল্প শোনাচ্ছেন হোসেন সোহেল। বাবুই পাখির বাসা যেন সুনিপুণ কোনো শিল্পকর্ম। হোগলা পাতা, নলখাগড়া কিংবা নারিকেলের লম্বা পাতা চিকন করে চিরে এক একটি বাসা বনে পুরুষ বাবুই পাখিরা। যেমন একটানা 16 দিন ধরে এই বাসা বুনছে পাখিটি। কাজ প্রায় অর্ধেক শেষ। এবার দরকার একজন সঙ্গিনী। সুরে সুরে সেই সঙ্গিনীকেই ডাকছে পাখিটি। অবশেষে সাড়া দেয় নারী বাবুই। এবার পরীক্ষার মুখোমুখি পুরুষ বাবুইটি, কারণ তাকে নয় বরং তার বাসা কতটা নিরাপদ সেটাই নিশ্চিত হতে চায় নারী বাবুই। পছন্দ না হলে আবারও বুনতে হবে নতুন বাসা, যা বানাতে লাগবে আরও 20 দিন। বাবুই পাখির বাসাটা সেটা হচ্ছে যে একটি অত্যন্ত অ্যান্টি গ্র্যাভিটেশনাল। তারা লাইট ওয়েট একটা কনস্ট্রাকশন করছে। তারা হচ্ছে এমনভাবে তাদের বাসার লোকেশন খুঁজে বের করছে যেখান থেকে বাতাস ঝড় আসলেও এটা আসলে তাদের জন্য তারা গাছটাকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারছে। বাসার ভিতরে একটি অংশে থাকবে ডিম বা ছানা, অন্যদিকে যাওয়া আসার সরু পথ। বৃষ্টি ও ঝড়বাদল থেকে বাঁচতে বাসার দেয়ালে লেপটে দেওয়া হবে কাদামাটি। বাতাস এটার ভিতর কোনো স্ট্রং ফোর্স তৈরি করতে পারছে না। আপনি দেখবেন নিচ থেকে একটা যাওয়ার পথ আছে, ঢোকার পথ আছে, পাশ থেকে একটা খোলার পথ আছে। তো বাতাস আসলে সেটা বের হয়ে যাচ্ছে। তো আগে যে আপনি বিল্ডিংগুলো দেখেন খুব ভারী ভারী কনস্ট্রাকশন হতো, আজকাল কিন্তু এগুলো আরও লাইট ওয়েট হয়ে আসতেছে। এটাও কিন্তু নেচার থেকেই শিখে। পরীক্ষায় পাশ করেছে পুরুষ বাবুই। বাসা তৈরির কাজও প্রায় শেষ। এবার ঘরে আসে ডিম। প্রকৃতির নিয়মে আসে নতুন শিশু, আর বাড়ি ছাড়ে পুরুষ বাবুইটি। এবার তার নতুন সঙ্গী খোঁজার পালা। আবারও নতুন বাসা বনে পুরুষ বাবুই। এভাবে এক একটি মৌসুমে 6টি বাসা আর 6 সঙ্গীর সাথে কাটে পুরুষ বাবুইর জীবন। হোসেন সোহেল, 71।